আমরা অনেকেই জানি জান্নাতে সবকিছু আছে, কিন্তু আপনি জানেন কি এমন 5টি জিনিস যা জান্নাতে আপনি পাবেন না? তো চলুন তা জানার আগে আল্লাহকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। নাম্বার 1, জান্নাতে আপনি কখনো মৃত্যুকে দেখতে পাবেন না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পরে মৃত্যুকে ধ্বংস করে দিবেন। নাম্বার 2, জান্নাতে একজন আরেকজনের প্রতি কখনো হিংসা করবেন না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের দিল থেকে হিংসা চিরতরে দূর করে দিবেন। নাম্বার 3, জান্নাতে কখনো জান্নাতবাসীদের ঘুম আসবে না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে নির্ঘুম করে দিবেন। নাম্বার 4, জান্নাতবাসীকে কখনোই প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হবে না, কারণ সেখানে জান্নাতবাসীরা যা খাবেন সেগুলো অটোমেটিক পাকস্থলিতে হজম হয়ে যাবে। নাম্বার 5, জান্নাতবাসীরা কখনোই বৃদ্ধ হবে না, সেখানে যারা থাকবেন চিরকাল চির যৌবন থাকবেন। সুবহানাল্লাহ।